সবচেয়ে কাছের গাছটা কাটি। গাছ তো আমার উদ্দেশ্য না, কুড়াইটা নদীতে ফেলতে পারলেই হলো। যাই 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 তাড়াতাড়ি। হ্যাঁ, এটাই এটাই সবচেয়ে নদীর কাছে, এটাই আমি কাটবো। তোমার কুড়ালে ওই যে নদীর পাড়ে পড়ে গেছে। ওই যে নদীর পাড়ে। হ্যাঁ, আরে আমি কি করব রে? একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, যাও যাও, ভালো করে নিয়ে এসো। হ্যাঁ, ঠিক জায়গায় এসেছি। আমি এখন সোনার কুড়াল পাবো। এটা কি তোমার কুড়াল? হ্যাঁ। না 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 না, বিচ্ছিরি লোহার কুড়াল। তুমি কি জানো আমার আরো রকমের কুড়াল আছে, আরো সুন্দর। এই কুড়াল নিয়ে আমি কেমনে কাটবো? ও আচ্ছা আচ্ছা, এটা তোমার কুড়াল না। ঠিক আছে, আমি তোমার কুড়ালটি এক্ষুনি নিয়ে আসছি। আমার সোনার কুড়ালই নিতে হবে। এটা কি তোমার কুড়াল? হ্যাঁ। না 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 না, এটা নিলে তো আমি সোনার কুড়াল পাবো না। না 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 না, এটা আমার কুড়াল না। আমার কুড়াল আরো সুন্দর। ও আচ্ছা, তোমার কুড়াল আরো সুন্দর। আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, এবার নিশ্চয়ই সোনার কুড়াল আনবে। এটা কি তোমার কুড়াল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক ভালো জলপরি। পাখি সত্যি কথাই বলছে, তুমি মিথ্যে কথা বলছো। এই না না না, পাখির কথা শোনা যাবে না। আমার কুড়াল কিরকম দেখতে আমি জানি। আমার কুড়ালটা সত্যিই সোনার। না, তুমি মিথ্যে কথাই বলছো। এই কারণে তুমি কোনো কুড়ালই পাবে না। আমার লোহার কুড়ালটাও না। এই তো দেখলে, সত্যিটা নিজের মুখ দিয়ে বেরিয়ে গেল। তোমার পায়ে পড়ি। ও, তোমার তো পা নেই, তোমার ডানায় পড়ি। জলপরি, তোমার ডানায় পড়ি। আমার কুড়ালটা অন্তত দিয়ে দাও। তাহলে তোমাকে 3টি শর্ত মানতে হবে। যা যা শর্ত দিবে সবই আমি মানবো, শুধু আমার কুড়ালটা দিয়ে দাও। আচ্ছা, তাহলে তুমি কখনো লোভ করবে না। কোনদিনও না। কাউকে মিথ্যে কথা
কথা বলবে না, আর কোনোদিনও করবো না। কাউকে ঠকাবে না, ঠকাবো না আর কাউকে, আর কোনোদিনও কাউকে ঠকাবো না। আমার কুড়ালটা অন্তত দিয়ে দাও এখন। তোমার কুড়াল, কিন্তু রূপার আর সোনার কুড়াল আমার কাছেই থাকবে।